এম কে জে মিডিয়া প্রযোজিত পরিবেশিত মোস্তফা কামাল জুমাদ্দার পরিচালিত বেশি কথা বলিস এখন তোর ঘরে একটা মা নিয়ে আসবো তো মা আসলেই তো আমি তোর বিয়ের ব্যবস্থা করতে পারি না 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 বার অসম্ভব আপনাকে সওয়াল না দেখেছেন সে এখন তো দেয়ার বেটাকে সওয়ালাই দেন পারপেট বিরপেট ফরম পাট ব্র্যাক পাট দেখতে পাচ্ছেন সে আগে বিবাহ করিবে বাবা শুন তুই তো আমার ছেলে হুম আমি তোর বাপ হ্যাঁ তেলে তুই বুঝোস না কে বুঝার চিন্তা কর একটু এ রে আব্বা রে আপনাকে বিবাহ করার কোনো দরকার নাই বিবাহ করব আমি আমি গান বাজাচ্ছি যাচ্ছি আমি বিবাহ দিবস পালন করতেছি এই আপনি বেদব ছেলে জানি কোন দিকার আব্বা আমার বেশি কথা বলছ তুই এত সুন্দর হাত পা স্ট্রং হ্যাঁ একটু বুড়োই নাই এক বাচ্চার বাপ কেমন আমি বিয়ে করে নিয়ে আসবো তোর ঘরে মা আসবো তারপরে তোর দিকে একটা পাত্রি দেখে তোর বিয়ে করে দেবো আব্বা তুই এভাবে কথা কইস না আব্বা বাবারে বাবা আমি আগে বিবাহ করব আব্বা আচ্ছা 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 আমি তোর বিয়ে করাবো আব্বা একটা কাজ করি আব্বা দুজন মিলে একটা ড্যান্স হয়ে যাক ড্যান্স হয়ে যাক ড্যান্স হয়ে যাক একটা গানের ড্যান্স হয়ে যাক আমি যুবক ছেলে আমি ইয়াং ছেলে আমি কচ্ছি ছেলে আমার বিয়ার বয়স হয়েছে না আমি আব্বা জানি না আমার একখান বিয়া করা করে দিতে হবে চল দেখি চল দেখি পাগল পোলানে মারলা এ তোর বাবাটা কি পাইতো আমার ছেলেকে পাত্রী দেখে তো
তোমরা যে নাচা নাচি করো বাপ বেটা এই এলাকার তো একটা মানুষ মান আছে এ তো গ্যালাফের মানুষ না তুই মিডে দিয়ে ছাকতে শুরু কর ভালো করে বুঝো আরে বাবা রে আমি বললাম যে আমার ব্রেন শর্ট আছে তুই জানিস বিশ্ববিখ্যাত ড্যারেন চার বিবাহ দিবস পালন করতেছি তুই সুদা দৌড় দে সুদা দৌড় দে সবই ঠিক আছে মেশিনটা দেখছেন মেশিন যে কার হাতে উঠবো আর কত ওজন হবে তুই আমারও মারবি নাকি আরে আব্বা আপনাকে আমি মেশিন তো দিতেছি না মেশিন এখানে ঢুকাই দেবো ঢুকে গেছে কলকিতে দম দিয়ে ধীরে ধীরে তোমায় কাত করেছিলাম ধীরে ধীরে কলকিতে জুড়ে বন্ধ কর বন্ধ কর আর বন্ধ কর করেছিলি ধীরে ধীরে শোনো গেন্দার মা স্টপ স্টপ আর শুন আমি বুড়ো মানুষ আমার এইবার সারা রাস্তা আছে ওয়ালাইকুম কাকা ওয়ালাইকুম আসসালাম বাবা বাপুতে মিলি তুই এনে কি কয়াছিস পাগল কয়াছিস ছোটবেলায় কামড় দেখে আমি কান টিকে রাখতে পারি না কান ছিঁড়ে মনে করি পেড়ে পেড়ে ঢুকে খায় পালাই একটু বুঝার চিন্তা কর বুঝার চিন্তা কর আব্বা আমি তোর বাপ বুঝছো ও আপনি আমার আব্বা আসলে কি আব্বা ড্যান্স করতে করতে আমি আব্বা কিডা আর শালা কিডা দোলাবাই কিডা বউ কিডা দাদা কিডা নানি কিডা এই শাশি কিডা শাশা কিডা আমি তো ভুলে গেছি আব্বা সব নাট বলটুকু একবার আই লাগেছে নাকি ঢিলে গেছি গা তুই কিছুই চিনস না আর কি শালা কি কর্ম করছিস আব্বা আমাক বউ কো এটাও তো তুই বউ দিছিস না কিসের জন্য আরে বাবা রাখ কি রে তুই এরকম করতেছ কেন আমার সাথে আমি তো কিন্তু এখন পিড়াবো জন্মের পিড়াবো আমার বউ কো আরে বলছিলাম কি আমারও বউ নাই তোমারও স্বামী নেই তা সে এক কাম করি তুমি আমার কাছে বিয়ে বসো কি আপনি এসব কি বলতেছেন আমি আপনার কাছে কেন বিয়ে বসবো আরে আপনার মতো বুড়ে বেটার কাছে আমি বিয়ে বসবো শুনো রাগ করো কে আমি তোমাকে নামে 5 ডিসমিল জায়গা লিখে দেবো আর 5 লক্ষ টাকা দেবো তুমি আমার কাছে বিয়ে বসো ঘরে আমার বউ নাই খুব কষ্টের মধ্যে আমার দিন কাটতেছে দিবেন তো আবার সত্যি কথা তো এটা সত্যি সত্যি তুমি একটু বিশ্বাস করো আমার এই জায়গা জমি খাবো কেরা আচ্ছা ঠিক আছে তাহলে চলেন আব্বা তুই কি মনে করেছিস তুই আমাকে বারবার পাগল বলিস তোর তো এখন আমি ধরতে পারতাম আব্বা তোর হাড্ডু গুটি ভেঙে গুঁড়া করে দিতাম
তুই তো সামালাতে বিয়া করাবি না, তুই বিয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিস। তুই বিয়া করবি হ্যাঁ? আমার মতো একটা সওয়াল ঘরে রেখে তুমি বিয়া করার জন্য পাগল হয়ে গেছো হ্যাঁ? আরে কোনো চিন্তা করবে না, আমার এই শৈশবতে খাবো কেরা, আমি সব তোমার নামে লিখে দেবো, ঠিক আছে? চলো দেখি। আর শুনো, আর কথা বলি, অনেক আনারি লোক আছে বুঝছো, কোনো টেনশন নাই, আমি সব তোমার নামে লিখে দেবো। ঠিক আছে তাহলে চলেন। আরে আইসো আইসো আইসো, আরে এটা আমার বউ, এটা তোর মা হয়, তোর বিয়া করমু, পাত্রী দেখমু, তবে এরকম করিস না বাবা। এই এই তুমি জানো তার খবর? তুমি জানো সে কি করে? সে যে মাইয়া দেখে সেই মাইয়ারে বিয়া করে, যে মাইয়াই মনে হয় তাকে থালাক দেয়। এই আব্বার সওয়াল, সে আমার বউ। একটা বড় হারাম জাদার বাচ্চা, যা আব্বা। তুই আমি তোর সওয়াল হয় তো তুই আমাকে সওয়াল হতি রে ভাই, তোর গাছে উড়াই একসার বাইরে দিয়ে তোরা নামাইতাম। এই আব্বা, এই হারাম জাদার বাচ্চা কি করে কি করে থাকে আমার বউ রে? তুই বিয়া করেছিস কি সে জানে? একটা বড় যা। এই তুমি আমার বউ, তুমি আমার এই ওয়াইফ ওয়াইফ বউ। এই হারাম জাদা বাচ্চা, যা। এই আর শুনো, ও আমার ছেলে না বুঝছো, পাগল, বুঝতেছ কিছু? এই আব্বা তুই কাক পাগল করছিস আব্বা। ওরে বাবু রে, আব্বা তুই এটা কি করেছিস আব্বা? আমাকে বিয়ার কথা কয়ে তুই তুই বিয়া করেছিস আব্বা।